এবার দেখেন গরম করা শেষ। হ্যাঁ, গরম করা শেষ। পানি থেকে কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে, আচ্ছা, আমার হাত দিয়ে ধরা সম্ভব না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে স্টিম কিন্তু উঠতেছে, ক্যামেরায় হয়তো অতটা ভালো দেখা যাচ্ছে না, তবে পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা জানেন যে আমি এই মাল্টিপ্লাস টিভিতে আপনাদেরকে অনেক প্রোডাক্ট দেখিয়ে থাকি, যে প্রোডাক্টগুলো দেখে আপনারা ঘরে বসে অর্ডার করে থাকেন, কিনে থাকেন, হ্যাঁ, এবং যে কোনো প্রোডাক্টের দাম দর আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। তো আজকেও বরাবরের মতো আরও একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, এবং এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত মাহমুদ ভাই আপনাদেরকে জানিয়ে দিবে, দামটা জানিয়ে দিবে, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে জানিয়ে দিবে, আর এটার কি কি সুবিধা আছে সব কিছু জানিয়ে দিবে। তো আজকে আমরা দেখবো একটা মাইক্রোওয়েভ ওভেন, হ্যাঁ। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। ওকে ভাই। সো ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা মাইক্রোওভেন নিয়ে আসি মিয়াকো ব্র্যান্ডের। আপনারা সবাই জানেন মিয়াকো ব্র্যান্ড একটা ফেমাস ব্র্যান্ড, ঠিক আছে? সবাই এই ব্র্যান্ডের জিনিসপত্র কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই ওই ব্র্যান্ডেরই ঠিক একটা মাইক্রোওভেন নিয়ে আসছি। মডেল নাম্বার হচ্ছে H3, আর সাইজটা হচ্ছে 23 লিটার। আচ্ছা, 23 লিটার জিনিসপত্র মানে করতে পারবেন। আর এটার ভিতরে কি কি করতে পারবেন এখানে একটু ডিটেলস দেওয়া আছে। আপনার গ্রিল, কম্বাইন, কুকিং, তারপরে লাগে আপনার জেট এন্ড হোয়াইট। আচ্ছা, মানে হচ্ছে এই আটা, হ্যাঁ, ডিফ্রস্ট চাইল্ড, বিভিন্ন চিকেন টিকেন যা আছে সবকিছু করতে পারবেন এটার ভিতরে। আর এটার ফ্যাসিলিটি যেটা দেওয়া হচ্ছে যে ভিতরে নন স্টিক, এটার যে ভিতরে যে পোর্শনটা আছে এটা সম্পূর্ণ কিন্তু হার্ড অ্যানোডাইজ নন স্টিক বলে, যেটাকে আমরা যখন রান্না করি তখন একটা তেল চিলি ছিটিয়ে বা তরকারির ঝোল টোল যা আছে এটা সাইডে যে লাগতে পারে, এটা যখন লাগবে তাতে কোনো ভয়ের কোনো কারণে একটা শুকনো ন্যাকড়া নেবেন, ন্যাকড়া একটু পানি দিয়ে ভিজিয়ে এটা মুছে দিলে অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর কোনো ঝামেলা ছাড়াই। আর এটার ভিতরে করতে পারবেন হচ্ছে লাগে আপনার চট করে 30 সেকেন্ডে আপনার পানি গরম করতে পারবেন, প্লাস আপনার যে কোনো জিনিস খাবারে আপনার চট করে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিতরে চট করে গরম করতে পারবেন। মানে শীতের দিনের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। শীতের জন্য অনেকে আছে যে আমরা চুলা জ্বালাবো, তারপরে বিভিন্ন ধরনের একটা হয়রানি পেরেশানি, এরকম কোনো কষ্টের কোনো কাজ নেই, একদম ইজি বসে ঠিক আছে। আপনারা মনে করেন যে ইজি ফাংশনে আপনি এটার ভিতরে চট করে গরম করে। তো ধরেন যে ফ্রিজে ঠান্ডা খাবার রাখা আছে, ঠিক আছে, তো ঠান্ডা খাবারটা কি সাথে সাথেই গরম করা যাবে এটার মধ্যে? এটার ভিতরে সাথে সাথে ঠান্ডা খাবারটা গরম করা যাবে। সেক্ষেত্রে আপনার যদি মানে ফ্রিজে রাখছেন আপনার ঠান্ডা মানে মাংস বরফ করেছেন, তখন এখানে ডিপ ফ্রোজের একটা সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এখানে যদি একটু কাইন্ডলি আপনি দেখেন তাহলে আপনার ডিপ ফ্রোজের একটা সিস্টেম দেখবেন যে ডিফ্রস্ট, এই যে জেড ডিফ্রস্ট, হ্যাঁ জেড ডিফ্রস্ট। এখানে ক্লিক করলে আপনার কত গ্রাম থেকে কি শুরু হবে আর স্টার্ট দিয়ে দিবেন, অটোমেটিকলি টাইম সেট করে নেবে। এটা আপনার ইন্ডিভিজুয়াল করে টাইম সেট করে দিতে হবে না। যে আপনার মুরগি গ্রিল করার জন্য একটা গ্রিলার পাবেন, এটা থেকে বাসা বসে ছোটখাটো মুরগি আপনি পার্টি করতে পারবেন বাচ্চাদের সাথে, বা মানে ফ্যামিলি পার্টি করতে পারবেন। আচ্ছা, মানে মুরগি গ্রিল করতে পারবেন, মুরগি মানে অন্যান্য মাংস তো গ্রিল করা যাবে। হ্যাঁ, অন্যান্য মাংস গ্রিল করতে পারবেন, সবকিছু গ্রিল করতে পারবেন। আর আমি আপনাকে অপশনটা চালিয়ে দেখাই দিচ্ছি। আচ্ছা, এখানে সম্পূর্ণ ঠান্ডা পানি, আমি হাত দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ঠান্ডা পানি। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম 30 সেকেন্ডের ভিতরে, 1 মিনিটের ভিতরে কত দ্রুত গরম হয়ে যায়। আপনারা যখন যাবেন তখন হচ্ছে আপনার এইখানে যাবেন, স্টার্ট দিয়ে দিবেন। আচ্ছা, মানে গরম হওয়া শুরু হয়ে গেছে অনলি। আচ্ছা, টাইমটা কত? 1 মিনিট? টাইমটা 1 মিনিট দিছি। আচ্ছা, আপনারা কমে দিতে পারবেন? কমও দিতে পারবেন, বেশিও দিতে পারবেন। আচ্ছা, তো 1 মিনিট সময় আমরা স্কিপ করে দিচ্ছি ভিডিওটি, 1 মিনিট পরে ফিরে আসছি। আচ্ছা, দেখেন 1 মিনিট শেষ হয়ে গেছে, এখানে আপনার বন্ধ হয়ে গেছে, আপনাকে অ্যালার্মও দিবে যে বন্ধ হয়ে গেছে। এবার দেখেন গরম করা শেষ। হ্যাঁ, গরম করা শেষ। পানি থেকে কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে, আচ্ছা, আমার হাত দিয়ে ধরা সম্ভব না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে স্টিম কিন্তু উঠতেছে, ক্যামেরায় হয়তো অতটা ভালো দেখা যাচ্ছে না, তবে পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে স্টিম উঠতেছে, এটা হাত দিয়ে ধরা সম্ভব না। আচ্ছা, হাত দিয়ে ধরাও সম্ভব না, এত গরম হয়েছে। হ্যাঁ, তার মানে আপনার গ্লাসটা কিন্তু গরম হবে না। গ্লাসটা গরম হবে, আমি তো গ্লাস ধরে রাখছি। আচ্ছা, গ্লাসটা গরম হবে না, কিন্তু পানিটা কিন্তু গরম হয়ে গেছে। জি, ওকে। এটা ব্র্যান্ড কি জানি বললেন? এটা মিয়াকো ব্র্যান্ডের H3 মডেল। আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের এই প্রোডাক্টটি H3 মডেল। আচ্ছা, সম্পূর্ণ ননস্টিক, মানে ভিতরটা ননস্টিক করা মাইক্রোওয়েভ ওভেন। আচ্ছা, ওকে। এটা লিটারটা কত বললেন? এটা 23 লিটার সাইজের। আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু 23 লিটার। হ্যাঁ জি, 23 লিটার সাইজের। আর এটার প্রাইসটা বলে দেন ভাই। এটা আমরা বরাবরই সবসময় মতো আমরা পাইকারি দিয়ে থাকি কাস্টমারদেরকে, মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইস 8800 টাকা। 8800 টাকা হলে আপনার H3 এই 23 লিটার সাইজের মাইক্রোওভেনটা, মিয়াকো কোম্পানির মাইক্রোওভেনটা আমাদের সাথে অতি সহজে কিনে কত বলেন? আবার বলেন। 8800 টাকা। 8800 টাকা। ওকে। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা? এটা সব বরাবরের মতো আমরা 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। 5 বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হবে সেটা আমরা মানে কাস্টমারকে থেকে ফ্রি সার্ভিস দিচ্ছি। ওকে, আপনার দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দেন। জি, আমাদের তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দোকানের নাম হচ্ছে গার্ডেন পয়েন্ট, এটা ঢাকা নিউ সুপার মার্কেটে। এখানে নাম্বার দেওয়া আছে, বিকাশ করা আছে, ইমো আছে। তো আপনাদের যেভাবে সুবিধা আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এ যোগাযোগ করে বিস্তারিত আপনারা ওনাদের কাছ থেকে জেনে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকায় হচ্ছে ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে, আর ঢাকার বাইরে আপনারা যে কোনো পরিবহনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। নিতে পারবেন। আচ্ছা, ওকে, আজকে আপনাদেরকে একটা মাইক্রোওয়েভ ওভেন দেখালাম। অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব আমি রাসেল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।